আমার আব্বাজান ছোট্টবেলা থেকে আমাদের বলতেন, মেয়েদের দেবর আর দুলাভাই হলো দোজখের দরজা। এই দুজনার থেকে দূরত্ব বজায় রাখবে, কারণ এই দুজন হচ্ছে তোমার মৃত্যুর সমতুল্য। কারণ এদের দুজনার থেকে তোমাদের বেশি বেশি দূরে থাকবে। এই হিদায়েত সব সময় ছোট থেকে আমার বাবা আমাদের দিয়ে গেছেন, তা আজ বুঝতে পারছি।